দর্শক, রমজান মাস আর রমজান মাস মানেই হচ্ছে হরেক রকমের ইফতারি প্রতিটি বাসায়। আর সেই ইফতারি যদি হয় একটু রেয়ার এবং ডিফারেন্ট টাইপের, তাহলে কিন্তু কথাই নেই। তাই আমরা রমজানের এই পুরো মাস জুড়ে আয়োজন করছি আপনাদের জন্য মিল্কভিটা সুপার কিচেন। আর আমি তুলনা থাকছি সবসময়ের মতো আপনাদের সাথে। দর্শক, আমাদের সাথে আজকে স্টুডিওতে উপস্থিত আছেন জনপ্রিয় অভিনেতা এবং আবৃত্তিকার মুরাদ ভাই। ভাইয়া কেমন আছেন? অনেক ভালো, থ্যাংক ইউ। তুমি কেমন? জি, আমি ভালো আছি ভাইয়া, থ্যাংক ইউ। আর দর্শক, মিল্কভিটা সুপার কিচেন থেকে আপনাদেরকে একেবারে রেয়ার এবং ডেলিশিয়াস ডিশ প্রেজেন্ট করবে হোটেল রিজেন্সি থেকে আগত মাস্টার শেফ আহমেদ ভাই। কেমন আছেন ভাইয়া? আমি ভালো আছি, তুমি ভালো আছো? জি, আমি ভালো আছি ভাইয়া। ভাইয়া আমাদের আজকে অনারেবল গেস্ট মুরাদ ভাই। থ্যাংক ইউ। ওনার সাথে এর আগে আমার দেখা হয়েছে। তাহলে ভাইয়া আজকে আমাদের স্পেশাল গেস্টের জন্য কি তৈরি করছেন? আমি স্পেশাল গেস্টের জন্য প্লাস আমার দর্শকদের জন্য, তুমি যেহেতু বললা যে রেয়ার ডিশ, আসলে এখন যেটা করবো ইটস রেয়ার। আমাদের দেশীয় স্যুপ না, এটা আমি মরক্কোর একটা খুব ফেমাস স্যুপ, বিশেষ করে এটা মিডল ইস্টার্ন দেশগুলোতে খুব পপুলার। নাম হলো মরোকান হারিরা স্যুপ। মাটন হালিম খেয়ে থাকি, এখানে ল্যাম্ব মিট লাগবে, মাটন বোনলেস। রসুন কুচি আছে, লবণ, সাদা গোলমরিচের গুঁড়ো, মিক্স হার্বস। আমরা যে চানা, কাবলি চানা বলি, এটা আমরা বলি চিকপি, কুক চিকপি, টমেটো পিউরি, অনিয়ন চপ, ময়দা, একটু বয়েল পাস্তা, স্পাগেটি, একটু বয়েল ভেজিটেবলস এবং মিল্কভিটা বাটার। সব শেষে লাগবে একটা ডিম। তেল ইউজ করলেন ভাইয়া প্রথমে? যদিও আমি এখানে অলিভ অয়েল ব্যবহার করছি। আচ্ছা, অপশনাল, অলিভ অয়েল দিলে ভালো। গার্লিক চপটা আগে দিয়ে দিব। আচ্ছা, তেল গরম হওয়ার সাথে সাথে আপনি গার্লিক চপটা ছেড়ে দিলেন। এটা গরম হয়ে গেছে, আমি মাটনটা দিয়ে দিলাম। আমার অবশ্যই একটা সৌভাগ্য হয়েছিল ট্যুরিজমে কাজ করার। ভাইয়া ইতিমধ্যে আমি একটু লবণ দিয়ে দিচ্ছি এখন। লবণ এবং আপনি পেঁয়াজটা ছেড়ে দিলেন। একটু হোয়াইট পেপার। ওয়ার্ল্ডই আমাদেরকে নিষিদ্ধ করে দিয়েছে টেস্টিং সল্ট। যারা রেস্টুরেন্টে এটা বিজনেস হিসেবে নিয়েছেন, তারা যদি এগুলো মেনে চলেন, তাহলে আমাদের সাধারণ ভোক্তারা অনেক উপকৃত হবে। আমি যে এতগুলো রান্নার অনুষ্ঠান করছি তোমার সাথে, তুমি কখনো দেখেছো আমি টেস্টিং সল্ট ব্যবহার করেছি? কখনোই দেখিনি আমি, কখনোই দেখিনি। নেভার। বাই দিস টাইম আমি দেখলাম ভাই আপনি মিল্কভিটা বাটারটা এখন দিলাম কেন, যেহেতু মাংসের যে ইয়ে ছিল, পানিটা ছিল, শুকিয়ে যাওয়ার পরেই বাটার দিলাম, বেশি না। 1 চামচ ময়দা দিয়ে দিব। আচ্ছা, 1 চামচ ময়দা দিবে, দিয়ে একটু মিক্স করার পরে সাথে সাথে আমি দিব টমেটো পিউরি। ওকে। এখন এই টমেটো পিউরি দেওয়ার পরে এই বাটার ফ্লাওয়ারটা একটু ভুনতে হবে। আচ্ছা, তারপরে একটু পানি, এখানে পানিটা পরে দিব, একটু না, আমরা আসলে বাঙালিরা তো ভোজন রসিক। আমরা খেতে খুব পছন্দ করি, আপ্যায়ন করতে খুব পছন্দ করি। বিশেষ করে গ্রামে গেলে এটা খুব বেশিভাবে অনুভব করা যায়। এবার আমি চিকপিটা দিয়ে দেবো, কাবলি চানা যেটা বলি। ওকে, পানি দিয়ে ভিজিয়ে রেখেছিলেন? ওটা অ্যাকচুয়ালি এটা আগেই বয়েল করে রাখা। স্যুপটা অনেক হেভি হবে, তাই না? হেভি, ইটস রিচ। হ্যাঁ, আমি বলেছি ইটস অল্টারনেটিভ টু হালিম। আসলে বয়সের সাথে সাথে তো আমাদের ফুড হ্যাবিটটা চেঞ্জ হওয়া। সেটাই। আর আমাদের বডি মেটাবলিজম যেটা বলে, সব খাবার না, কারণ এটা স্যুপ। ও, তাহলে অনেক পানি। হ্যাঁ, অনেক পানি দাও, এটা কুক হবে। তাহলে 5 কাপ পরিমাণ মতো লাগবে, আরো বেশি, 6-7। বাস, থ্যাংক ইউ। সো আমি এটা এখন ঢেকে দিব। তাহলে ভাইয়া আপনি এটা টোটাল কতটুকু সময় নিচ্ছেন এটা পুরোটা হতে? 15 মিনিট। আমি এই ড্রিঙ্কটা করব, আমাকে মিল্ক দাও, আমি বলছি। আর দুধ যদি আমরা অভ্যাসে রাখি, আর মিল্কভিটা পিওর যে ব্যাপারটা কিন্তু খুবই মেইনটেইন করে। ওকে, ইউ ক্যান টেক মিল্কভিটা অলওয়েজ। মিল্ক উইথ হানি অ্যান্ড নাটস। মিল্ক উইথ হানি অ্যান্ড নাটস, বাহ। এখানে আমন্ড, ক্যাশু নাট অ্যান্ড পিস্তাচিও, তিনটা আমি ক্রাশ করে রেখেছি, যেহেতু ব্লেন্ড করবো। সো আগে এটা রোস্ট করে ক্রাশ করে রেখেছি, আমি পুরোটাই দিয়ে দিলাম। এখানে হানি রাখা আছে। হানি পরিবর্তে কেউ যদি সুগার দিতে চায়, অপশনাল, দেওয়া যেতে পারে। সো আমি একটু হিটটা কমে দিই, এটা বয়েল হয়ে আসছে। পছন্দ করি ভাইয়া, আগে করতাম না।
এখানে থাকার পরে দেখতে দেখতে এক্সপেরিয়েন্স হয়ে গেছে। ভালো লাগে মাঝে মাঝে। মেয়েরা ভালো রান্না করতে পারলে তো তার অনেক ডিমান্ড থাকে। সেটাই। দুধ আমার কিন্তু খুবই প্রিয় খাবার। এটা কিন্তু ভালো, অনেকেই I love পছন্দ করে না, বাট প্রিয় মনে করেই কিন্তু খাওয়া হ্যাঁ, উচিত খুবই আসলে। মজা লাগে। আম্মু বলে যে রুচি করে খাওয়া একটা জিনিস আর জোর করে খাওয়া একটা জিনিস। রুচি করে খাওয়াটা গায়ে লাগে। আমি একবার শুটিং করতে গিয়েছিলাম বরেন্দ্র অঞ্চলে। ওখানে যে পিঠা খাইয়েছে আমাকে, সেই পিঠাটা আমি আজও ভুলতে পারি না, এত অসাধারণ। আবার একটা গ্রামে শুটিং করতে গেলাম, রবীন্দ্রনাথ ঠাকুরের প্রতিশর যে জমিদার বাড়ি, তো ওইখানে একজন চেয়ারম্যান আমাদেরকে দাওয়াত করে খাওয়ালেন। এত শুকনো মরিচের ঝাল, আমি বললাম যে এত শুকনো মরিচ খেলে তো সিক হয়ে যাবেন। আমরা খেতেই পারলাম না এত ঝাল, কিন্তু ওরা দিব্যি খেয়ে যাচ্ছে, কারণ ওরা ওদের স্পাইস practice। পছন্দ করে, হ্যাঁ, প্র্যাকটিস কিন্তু হয়ে শুকনো গেছে। মরিচ তো আসলে একটু বেশি খাওয়া ঠিক না। ঠিক না, খারাপ এটা। দর্শক, তৈরি হয়ে গেল মিল্ক ভিটা তরল দুধ দিয়ে তৈরি দুধ, হানি এবং নাট মিক্সড। আমি এখানে পানি ব্যবহার করেছি যেহেতু যথেষ্ট পরিমাণ মিট ছিল, মিটের জুস আসে এসে স্টক সো হতে ভাইয়া, পারে। আমাদের এটা তো হতে হতে আমি আমার দর্শককে একটা টিপস দিয়ে দিই। অবশ্যই। ওকে ভাইয়া। দর্শক, মিল্ক ভিটা সুপার কিচেন আজকের টিপস যে আমরা জানতে পারলাম আমাদের আজকের সুপার সেলিব্রিটি মুরাদ ভাইয়ার কাছ থেকে, আর সেটি হচ্ছে আপনার একেবারে খাওয়া চলবে না টেস্টিং সল্ট। ততক্ষণ বয়েল করতে যতক্ষণ পর্যন্ত এই Bubble বুদ যেটা। বাবল বা বুদবুদ অথবা ফেনা যেটাই বলি, এটা উঠতে থাকে, এটা ফেলে দিতে হবে। এখন লাবাং কিন্তু অনেক বেশি পপুলার একটা প্রোডাক্ট, আমরা সবাই খাই। এখন আমি হ্যাঁ। বয়েলড ডাইস কাট ভেজিটেবলটা দিয়ে দেবো এর মধ্যে। ও, আপনি এটা আমি- স্প্যাগেটিটাও ইউজ করছেন। হ্যাঁ, কমপ্লিট মিল, কমপ্লিট মিল। কমপ্লিট মিল। লাস্ট থিং ইজ দ্য এগ। ও, আপনি একটা এগ দিয়ে দিচ্ছেন। এগ দিয়ে এটা হুইস করে করতে হবে। আচ্ছা আচ্ছা, ওই যে কারণ এটা- স্যুপের মধ্যে যেটা থাকে। হ্যাঁ হ্যাঁ। এইবারে চুলাটা অফ করে দেব, কারণ স্যুপ ইজ রেডি। এখন এটা সার্ভ করার সময় স্টক মানে এবং মিট, ভেজিটেবলস এবং যে চিকপি আছে, এটা মোটামুটি ব্যালেন্স করে তুলতে হবে। গার্নিশ হিসেবে একটা মিন্ট উপরে দিয়ে দিলাম। বাহ, সো তৈরি হয়ে গেল আজকের স্যুপ, মরোকান হারিয়ার স্যুপ। হারিয়ে আছে। হাড়ি আর Thank you so স্যুপ। much. দর্শক, তৈরি হয়ে গেল মিল্ক ভিটা সুপার কিচেন থেকে আজকে একেবারে রেয়ার একটি ডিশ, হারিরা স্যুপ। তারপর ভাইয়া, হারিরা স্যুপ তো খাবেনই ইফতারের সময়, কিন্তু বলেন কেমন এনজয় করলেন পুরো রান্নার খুবই, ব্যাপারটা? আসলে রান্নাটা আমার সবসময়ই আমি এনজয় করি। বাসায় Great. যখন আমার ওয়াইফ রান্না করেন, তখন আমি তাকে একটু সাহায্য করার চেষ্টা করি। Wow. মানে বিশেষ করে নাড়তে চাড়তে খুবই ভালো লাগে। আমি জানি আপনার আজকেও অনেক ব্যস্ততা ছিল, তারপরেও আমাদেরকে সময় দিয়েছেন। অনেক Thank you ধন্যবাদ ভাইয়া। আমাকে আমন্ত্রণ জানাবার জন্য। এরকম একজন গুণী মানুষের হাতে একটা দারুণ খাবার খেতে পারবো। আর দর্শক বন্ধুরা, আপনাদেরকে অনেক অনেক শুভকামনা। আর টিভিকে অনেক ধন্যবাদ। এই রমজান মাসে আসেন, আমরা সবাই একটু বুঝে খাই, আমাদের স্টমাক, আমাদের শরীরটাকে খেয়াল করে, এবং বেশি করে আমরা ইবাদত করি। থ্যাংক ইউ ভাইয়া। আহমেদ ভাই, আপনাকেও অনেক ধন্যবাদ। আজকেও আমরা একেবারে রেয়ার এবং হেলদি একটি ডিশ পেয়ে গেলাম আপনার কাছ থেকে। থ্যাংক ইউ ভাইয়া। তোমাকে ধন্যবাদ, এবং ধন্যবাদ আর টিভিকে এবং বিলবিটাকে। সো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের রেসিপি আপনাদের জন্য। আগামীকালকে থাকবে আপনাদের জন্য ডেলিশিয়াস আরও রেসিপি। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখতে থাকবেন আর টিভি।